guys, I'm Salim Hussein. Welcome to my channel. Today, guys, I'm coming at Kuwait Grand Mosque. I want to show you Kuwait Grand Mosque. Okay, so let's go. এটা হলো একটা গেস্ট রুম এখানে আসে আপনি যদি গ্র্যান্ড মক্স ভিজিট করতে আসেন তাহলে এখানে সিকিউরিটির কাছে বলতে পারেন যে আমি মসজিদটা ভিজিট করবো তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে সিকিউরিটি আসবে এটা একটা গেস্ট রুম এখানে আসা বলে আপনি বলবেন এখানের যে এখানে গাইড আছে সে আপনাকে ভিতরে নিয়ে যাবে ভিতরে নিয়ে যাওয়ার পরে আপনাকে সব কিছু দেখা যাবে তো কিছুক্ষণের মধ্যে আমি ভিতরে যাব যাবো ভিতরে তো তারপর আপনাদের এখান থেকে আপনি এখানে বসলে এখানে চা আছে কফি আছে পানি আছে আপনাদেরকে দেবে খাওয়ার জন্য পান করার জন্য আশা করি খুবই ভালো একটা ইয়া তাদের ইয়েটাগুলো খুবই ভালো লাগলো আমার কাছে আশা করি আপনাদের ভালো লাগবে আসলে সত্যতায় আমি যেটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি এখানে কুয়েত গ্র্যান্ড মক্স এটা আমি আপনাদের ওয়েলকাম টু গ্র্যান্ড মক্স হ্যাঁ বন্ধুরা আমাদেরকে ওয়েলকাম করে আমাদের গাইড আমাদেরকে অলরেডি ভিতরে নিয়ে এসেছে ওয়াও ইটস অসাম রিয়েলি বন্ধুরা অসাধারণ দেখতে খুবই সুন্দর আমি আরো অনেকবার এসেছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আজ এখানে আসলাম সত্যি খুবই সুন্দর দেখুন সবাই কত ব্যস্ত হয়ে পড়েছে ওদের ছবি উঠানোর জন্য ভিডিও করার জন্য They want to make sure it's the largest mosque in Kuwait, which is, you know, listed the largest mosque in Kuwait as well as number 8 worldwide. Okay, which is, you know, I mean, when we finished the tour, you know, I told you about the books and brochures. One of the, you know, the brochures listed, you know, the largest 15 mosque. Okay. Grand Mosque of Kuwait, you know, like what I said, divided into 3 prayers. Now, this in here, we call it the main prayer. And also, we have small mosque, we call it daily prayer. Then we have the ladies' prayer. হ্যাঁ বন্ধুরা এই হলো কুয়েতের জাতীয় মসজিদ যা কুয়েতের সবচেয়ে বড় এবং পৃথিবীর অষ্টম বৃহত্তম মসজিদ এটা 45,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে অবস্থিত আর এই মসজিদটির কাজ শুরু হয় 1979 সালে দীর্ঘ 7 বছর যাবৎ তার সম্পূর্ণ কাজ শেষ করে 1986 সালে তা খোলা হয় আর এই মসজিদটি করতে টোটাল খরচ হয় 14 মিলিয়ন ইউএসডি আর এই মসজিদটি বানাতে যে সমস্ত জিনিসপত্রগুলো তা 40টি ডিফারেন্স কান্ট্রি থেকে নিয়ে আসা হয়েছে আর এখানে ভিতরে ও বাহিরে ও মহিলাদের জায়গা সহ টোটাল 45,000 লোক একসাথে নামাজ পড়তে পারে God doesn't look to a crooked lane. What they mean by it, I can't say, well, I'm better than you guys. No. All of us equal in front of God. Also, it will disturb them in prayers. That's why, you know, time for praying is very flexible with the woman. You know, she can pray at home, she will get rewarded.
ladies' prayer accommodated 500 persons at the same time. Then, 900 persons at the same time. Now, 500, 900, the main prayer accommodated 10,000 people at the same time. 10,000 people, you know, which is, you know, the three prayers inside accommodate, you know, 11,400, but inside and outside, between 45 to 50,000. If you realize, you know, you enter a mosque, there is no images. See? Did you see the image of Jesus or Muhammad or Mary? No, we don't have images. No photos, no pictures. Okay? Now, the whole idea, you know, we worship God. And it's only God. You know, that's why the most important things, you know, for Muslims, we say, you know, I mean, Ashhadu Allah ilaha illallah. I bear witness there is no God except the Creator, which is Allah. Okay? Then, He's the one, you know, we should worship. He's the Creator. Okay? That's why, to us, you know, we said, you know, I mean, if we have image, what's the use? You worship image, you made it yourself. You know, some of the images or idols or, you know, statues, you know, I mean, go in the back, say made in China. You know, I mean, your God made in China. You know, yeah, you know. If you think about it, you know, then... এখানে আমাদের গাইড আমাদেরকে মসজিদ নিয়ে এবং মহান আল্লাহ তাআলাকে নিয়ে অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যা আমরা এতক্ষণ মনোযোগ দিয়ে শুনেছি। আশা করি আপনাদের ব্যাপারটি বুঝতে কষ্ট হয়নি, আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আমরা এখন মসজিদটি সম্পূর্ণরূপে ঘুরে আসি, দেখানোর চেষ্টা করি প্রত্যেকটি স্থান আপনাদেরকে, প্রত্যেকটি সৌন্দর্য জায়গা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ জায়গাটি ঘুরে ঘুরে দেখি।
the leader of the prayer standing here, push the wall, go straight to the door. Everybody can hear clear, you know. Please. হ্যাঁ বন্ধু, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব খুতবা পাঠ করেন। এদেশে মেম্বরের পেছন দিক দিয়ে গিয়ে উপরে একটি সুন্দর জায়গা করা হয় যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব তার খুতবা পাঠ করে থাকেন। দেখেন এই জায়গাটি থেকে মসজিদটি কত সুন্দর দেখা যাচ্ছে, কত বড় মসজিদ তা দেখে এখান থেকে দেখে আপনি বুঝতে পারবেন ভিতরে কতটুকু জায়গা। এখানে দেখুন খুবই সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আমি যে রুমটিতে বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি সেই রুমটি হলো কুয়েত শেখের জন্য। শেখ যদি কখনো এই গ্র্যান্ড মস্ক ভিজিট করার জন্য আসে তাহলে এই রুমে উনি বসে থাকে। দেখুন এই রুমটি তৈরি করতে সময় নিয়েছে দীর্ঘ দুই বছর যাবৎ এই রুমটি তৈরি করা হয়েছে। দেখুন প্রত্যেকটি কোনায় কোনায় কত সুন্দর কারুকার্য, দেখুন খুবই সুন্দর। হ্যাঁ বন্ধুরা, সময় হলো চলে যাবার, এখন আমরা সবাই চলে যাব। তো চেষ্টা করেছি বন্ধুরা আপনাদেরকে সম্পূর্ণ মসজিদটি ঘুরে দেখানোর জন্য প্রত্যেকটি জিনিস। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার সঙ্গে থাকুন। আশা করি ভবিষ্যতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারব। তো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংকস গাইজ, বাই, টেক কেয়ার।